আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। বিএফই স্কুলত তরফতো বেগুনের জানাইছিলাম আজ্ঞা অনরারে কেদা এন্ডি লাগি চালিয়ে হাজরি যে নাকি শুনি আশা করি অনরাতুন বালা লাগিব। ইয়ানো কেদা রোহিঙ্গা কিচ্ছা কিচ্ছা কি বলি হইলে এক জবানার মাঝে বলে গোয়া বুড়া মানুষ এসেছিল। এ বুড়া মানুষই বা তু তিন মরত বসছিল। তো বুড়া হালে বুঝা তো বুড়িও মরি গিয়ে ফুন তিন মাইও বুঝা তো জুদই গিয়ে জুদা হয়ে যাই গিয়ে বাদে এ বুঝা খাইতে লইতে চলিতে ফিরতে খুব দুঃখত পড়ি গিয়ে দুঃখত পড়ি যাই গিয়ে ফোন দিয়ে নসার একেলা তাকের বারান্দা নিজের খামা কোলা এই জিনিস নিলে বুঝা খুব দুঃখত। ফারাম মাঝে বলে গোয়া ফক্কর আসছিল মানুষ, কিন্তু ফক্কর আসছিল যে ফক্কর হিতে রাহাম দিলেই আসছিল, সালাক চতুর আসছিল। ফক্কর মানুষ দিয়ে অত মানে কি বুদ্ধিওয়ালা থাকে, সালাক থাকে, কিন্তু আহল হাজরি নথাকে যে বেহাজরি কিন্তু বেশি থাকে ইতার তো। এ ফক্কর যা বলে একদিন বুড়াবারে ডাকছে, বুড়াবারে হদে পয়নিনরে বেশি দুগদাঙ্গা করে ফাইলস, কিন্তু কাজিয়া দে তোরে ফিডি ফেলাইয়ে। তো ফিডি ফেলাইলে কি করিবি, ঠিক আছে একটা দাহাম করি কি বলি হইলে আত্ম নদী কিছু নাই তোরে দি পাল্লা থইলে আই একটা তোর বুদ্ধি দি তুই যদি দরজ তৈলে তোর তো হাজত আইব ফান লাগে। তো উবাইয়ে হদে আসা দিলে দেশে না বেশি তোমার একটা মেহরবানি হইব, কি বুদ্ধি দিবি দি। তো আর ফকর যাইয়ে বলে উগ বুড়া মটকা আনি বুড়া বাড়ি দি ইতারে হদে মটকা ইবার বুতরে আগিতে আগিতে যেত দিনত ইবা ফুরা তো ইয়ারে খবর দিবি। হ্যান হইয়ে আর এ বুঝাইয়ে মটকাইবা বরি বরি আগিতে আগিতে ফুরাইয়ের আর উচারে খবর দিয়ে আর হিতে বলে ডান্নাকা দাই নে ডান্নাকা দানি মটকার ওতু দি বা দেখি গুজে সাইলইরে সৌদিলে মারিয়রে ডান্নারে নাড়ি দি ফেলাইয়ে। আগর জবানের মাঝে বিল্ডিং তো করা তোরা হানা হইলিও সাইলে সৌদিলে সেমিট নমিল তো দেই ইনলে মারিয়র দাদা নাইটু। তো ইয়াই হইতে সাইলে সৌদিলে মারিয়রে মটকাইবারে নাড়ি দি ফিলি বাদে কিবা বলে সাইরোলানিক মানে কি মেডিতুন সাইরোলানিক ডুফাইয়া গরিয়রে বুজ্জা থাকে দে বুজ্জার বিছানোর তলে গাড়াই ফিললি অন্য এ গুয়ার মটকাইবারে গাড়িয়র বাদে হেড়েছি। একদিন বলে উইটারে বুজ্জারে সিঁয়ে দি পুয়া দুনুয়ারে দুয়া তিনুয়ারে কুমতি নডাকিবি উগুয়ারে ডাকি ইবা দাহাবি ওতু বাজ্যাইরে দাহাবি বাজ্যাইলে ওতুন মানে কি গিয়ার ওতু যদি এঙ্গরি বাজ্যাইলে বুতরে কোনো জিনিস আছে যেন হই পারিব। তো পুয়া ডর ঘরে ডাহাইরে হবি ই তোমারা জোরাইলুম তো জিনিস তোমারা ইয়ামরে ফিডি ফেলাইও তো ইয়রে এ মানুষ উগ ইয়ামরে আইয়া ইয়রে খেরমাস ঘরের গায়ে মুই যাইতে মতো তারে দি জই করিব দেরি হ্যাং গোস হিবা যদি গেলে গই আরেক ঘরে ডাহাইস হিবা গেলে গই আরেক ঘরে ডাহাইস এন হইয়ের আর বুঝাইও ইতার হতা দৌড়ি হিবারে গাড়াইয়রে একদিন বলো হুয়া ডর ঘরে খবর দি ডর আসছে আর ডর ঘরে বুড়া ভাই হদে অভূত এই মটকাইবার মাঝে থর খামানি অর্ধহত্তু বেশি আছে ইন বেগুলুন তোমার আল্লাহ বলি জোরাইলুম যে, কিন্তু গিয়াতে তোমারা মরে কি করি ফিডি ফেলাইও। তো এর মরে মানুষ গইতে আইয়রে কি করে আর খের মাছ গরের তো এর মতো যাইব সতী বা হিতারে দি ফেলানো করিব নে তোমার দিলে না ইনসাফি নইব নে হ্যাং হইয়রে ফুয়া ডর ঘরে খবর ডর ঘরে আনি দেখাইয়ে এঙ্গরি বাজ্যাইরে অতুন বাজ্যাইরে দেখাই ডর বলে ঘরত গিয়ে যাই ববর হদে উগ কুড়া জগরা বেড়িয়ে হদে উগ বিচর কুমরি কুড়া আছে তার কুড়া উদ্দা নেই হদে তেলিবা জগরা এই তো হদে বাবা লাবার লই যা পরে
বেরিয়ে হয়তো প্রত্যেকদিন আই দোয়া বাদ দিতে হইলে তো নদী পাল্লা মানা করো ইয়া একবার বুঝর কুঁড়ি ঘুরাবা জগরা ইয়ার বাল লই যাইতে হর কি হইয়া যা তো ইতে হর দিন কিন্তু নকইছিন তুই নবুঝিবি হ্যাঁ হইয়ারে হিতে কুড়া জগরাই বাফল্লা বাদ লিয়ে নি বাফল্লা বাতাই নিয়ে বাপে হাত তার হিতে খেরমজ গড়ের আরেক দিন ফুয়া মাইজাওয়ারে দেখি তো বাপরি আনতে গত সিরা হেড়ে তো অন্য কোনো মানুষ নেই মাইজাওয়ারে দেখি মাইজাওয়ারে দেখি আর বলে মাইজাওয়াই আসছে মাইজাওয়ারে হদ্দে অদে মটকারে ও তো বাজ্যাইয়ের এঙ্গরি দেখাই অদ্ভুত কিন্তু তোমারা জোরাইলুম দে থই ইয়া তোমারা বেগুল নম্বরে ফিডি ফেলাইও মুই কি করতুম হ্যাঁ হইয়ার আর মাইজাওয়াই শুরু করছি বাপরে খের মাছ আর দিন বলো গুড়াওয়ারে ডাকি আর গুড়াওয়া এসছি আইয়ের বাদ গুড়াওয়াই হতো মটকারে সাইয়ে থাইয়ে উঠতুন বাদ গুড়াওয়ারে হতো তুই বেগুন তোর শতানে ছিলি গুড়া আসছিলি হে তলা বুলিয়রে ইম বেগুন থলা জোরাইলুম দি তো ইয়া তোমার মরে ফিডি ফেলাইও তো ইয়া কি করতুম ইয়া মরে জেখের মাছ গরম তো তারে দিয়া নকরিব না হই হ্যাঁ হইয়ার আর ফুয়া গুড়াবইও বাপরে খের মাছ গড়া শুরু করি বাদে বাপ দে ইনলা খের মাছত খাইতে লাস্ট তো বাপ মরি যাই গিয়ে বাপরে কবরস্থান আমার দফন করতে লই গিয়ে আর বলে হেড়ে ফুয়া গুড়াবইয়ে উতারার হতে তোমারা মানে দফন করো মানে মুই কি বার যাই মানে হইয়ার উতারা খবরস্থান তো দাই উদ্যান হইয়ে ফুয়াইবা এড়ে মটকা খুঁজতে আই গিয়ে আর বাদ দিতে বলে পুরা শুরু করছে হে তো কোনো মাইজাও আসছি হিয়া বাদে ডর গাইয়ে হদ্দে ইবা বাবাই হই দিবা মাঝে আর খামানি অর্ধ খাতে বলে মাইজাও হদ দিবা বাবাই আল্লাহ বলিও রে কি জোড়াইয়ে দে বলে সড় ভাই হদ্দে তলা জোড়াই দে নাই বেগুন তো আর সড়াইছিলাম ঘুরাইছিলাম এত লাল্লা জোড়াইয়ে দি এন হইতে কি করছে লাস্ট তো যাইরে মানে কিনর খজিয়া দি ফেলাই ইয়ে বরাতে নবনি থইয়ারে ফারাম মাঝে বলে খাজি সাহেব আইছিল খাজি সাহেবে খবর পাই তো ইতারা বেগুল নে যাইরে কি করছে হাজি সাহেবরে লেগি তো হাজি সাহেবরে লেগি আর হাজি সাহেবে বলে হদ দে চাইছি তিয়রে তো হদে মামলা কি ইতারা বেগুল নে বুঝাইয়ে আর বাবার কথা মিরাজ এন্ডি লাইনলা মামলা মটকাবো আল্লাহ জোরাইল দে তো ইতারা মাগে তো বাদে হেড়ে গিয়া মাঝে বলে গিয়া হদে খাজি সাহেব আচ্ছা তুই হদে কেদা খাম করি ঠিক আছে মানে মটকাও লিয়ানো মটকাও আনিয়ে তোমার আর ঘর জমায়েরও এবার নাইটটা মটকা কিছু নইব থইলে আয় রাইটটা কিতাব চাইম এন্ডিলা মামলা হনো দিন নইয়ে থইলে এই বিচারিং খেঙ্গরি গড়া ভরিব দিয়া না তুমি গঙ্গরি জানা নাই থই আয় রাইটটা কিতাব চাইম বেইনা ফজর তোমারা বেগগুলো নাইছ ইতার হাও দাইছে নইলে নেরি এনকই হাজি সাহেবরে দেখি এরি গিয়ে তো হি বেদে নাইটটা হাজি সাহেব তুন বুদ্ধি হাড়ার হাজি সাহেব তুন ওগুলো কিন্তু বরাল লইতে মনে আর বাদ হাজি সাহেব বহুত বুদ্ধি হারাইতে হাজি সাহেব তো বুদ্ধি একটা দাইছে হাজি সাহেব কইলে বিচার হারের কথা ধরো তো হাজি সাহেব হদ দে রাইটটা বুদ্ধি একটা হারাই এ বেই নেই তারা তিনি বাইজের তো তাইছে তিনি বাইয়ের হদ উড়াইন আয় রাইটটা কিতাব চাইলাম বিচারিয়াং খেঙ্গরি গড়া ফুরিব দায় অদগরি ফাইছি তো হ্যাং হইয়ার আর হদে কি খেং করতাম সদে ইবার লই ইজু বিজু জল বুতর গলৈ ফুরিব ইবার মাঞ্চ জনের চকরে গড়ি নাপারিব বরাত তই সন্ধ্যা গড়ি কৰিব দেং হইয়ার হাজি সাহেবে হদে আর এগ ফুরি বাঁধা ফুরিব ডস চাই মাথাত আর মাথার ওরে এ মটকাব তোমার তো তুলি দিয়া ফুরিব তৈরে এ ফারাম মাজুক মাল মাঝে মৌলী সাহেব আছে ইমাম সাহেব যাইব উগ লাড়ি লইরে ইমাম সাহেব ইবার ওরে বাড়ি মারলে আর মাথার ওরে জিন তাকে হিন আর এ মেডিট পরে দিন তোমার আর পুরা বেশ কম নখন ফুয়ান করে বারাক করে দিয়া ফুরিব ও কিতাবত হ্যান্ডিলা লিখি তো উইতারা বাই এনতে হদ্দা আচ্ছা হাজি সাহেব তো না পড়া লইতে মনে রিয়াঙ্গরি আর ফাঁকারে জুকারে লম দেরি আচ্ছা হ্যান্ডিল লইলে হ্যান্ডিল্লা আরি তো মৌলী সাহেবে হদে দুনিয়ার মাঝে এনেকে হতা আছে নিয়া ইতারা সম্পত্তি গুণত্ব এঙ্গরিতে বারাত লই ফেলন
আয় বাড়ি মারিয়ম আল্লাদে দুয়া ঠিয়া দিয়া পড়ব উগ্র ঠিয়া দিয়া পড়ব হ্যাঁ কথা কানে এটা লিখা নাই আচ্ছা ঠিক আছে আমিও বাড়ি মারিম তর গরিয়রে এং হইয়রে মলইসা ফুলাই তেকি তো মলইসা পরে বলে সিঙাই দিয়ে দে ফাতাইজা করি বাড়ি মারি বললা থলা গুঁড়া অড়ে থাই পারলা মাথার ওরে থইয়ারে বাদে ইতারা বলে হাজি সাহরে ইজু বিজু জঙ্গল ভিতরে লই গিয়ে গুণা ভিতরে লই যায় বারগর ইয়রদে মটকা লই গিয়ে হাজি সাহরে ফরি বান্ধে ফরির ওরে কেঙ্গুজে মটকাইবা তুলি দিয়ে আর বাদে থইয়ারে হাজি সাহরে তি আগারাইয়ে তো মলই সাহরে হদ্দে বাড়ি মারি দাও তো মলই সাহরে হাজি সাহ বেশি এদের ফাতাইজা করি মারি বললা তলা গুঁড়া থাই বললা এই মলই সাহেব বলে ও তুন হাতাই বাড়ি মারি একু মতো আমার দুইটা চারিটা হতুন ডুবাই তুললি জেঠত বাড়ি মারিয়ে বুতরে গুয়ে ফানিয়ে হাজি সাহেব একু মতো গুঁড়া ডুবি গিয়ে মলই সাহেবর গাতে হাত গানা ফুজি সিটকা উতারা বলে ভাই এনকে দেখি একু মতো দাই মলই সাহেবরে হাজি সাহেবরে ফেলাই তারা একু দূরে ঘর দাই গিয়ে আর হাজি সাহেব কিও করি না পারের ফারা তো আইনে পারের গু তুই হরে যাইব হরে ফানি আছে আগে দুমরিয়র সরার লামিয়ে গই সরার লামিয়র বাদে কি গুজে দুই দাই বাদে তুই আই গিয়ে তুই আর মানছে ফুইনার হদ্দে দেহন উড়াই আল্লাহর হামহন্দিল্লা এইতে বেচারা বুড়া মানুষ কিছু সম্পত্তি জু গজিল পঞ্চল্লা এই হাজি সাহেব তুই আনো মাঝে বদগুমান আই নজরিয়া লালচি আই নজরিয়া আল্লাহ ইয়াবে ডাইরেক্ট জলে দিয়া থা গু বানাই ফেলাইল দি হ্যাঁ হই থইলে কিচ্ছা এ দূর থই অনরা ফুনি ওরকম ডিল্লা লাগিয়ে অনরা শেয়ার করছ আর যে তারা চ্যানেল এবারে সাবস্ক্রাইব না করে তারা সাবস্ক্রাইবও করছ আর যে দূর পারে দু শেয়ার করছ তো আশা করো সার মেতুন দিল্লা তোমার আরও ফোনাই ফারি ফান তৈলে আজ যে দূর রাখি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু কিন্তু কিচ্ছা ইয়ান কি আল্লাহ হই দে ইয়ান ফুনি তোমার তুন কি গড়া ফুরিব দি খন্ডিল্লা তো হারিতা ফুরিব সন্ধান গড়া ফুরিব সেই জিনিস নাই হই দি ইয়ান হনত অনরার হওয়া নতাইব কিয়া বলি হইলে শুধু ফুনি ফুনিয়রে বেগুন আয় হয়ে দিলে কিব তোমার তো নেই ফুনিয়রে কিছু নিজের দেমা করে আহলরে এরি ইস্তেমাল করা ফুরিব খন টাইম আমা তোমার তো খন্ডিলা করি চলা ফুরিব দিয়ান তৈলে রাখি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।